দর্শক, জাপানি ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়েই চলেছে। দেশটিতে আঘাত হানা 7.6 মাত্রার শক্তিশালী ভূমিকম্পে নিহতের মানুষের সংখ্যা 62 জনে পৌঁছেছে বলে নিশ্চিত করা হয়েছে। উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে দেশটির সেনাবাহিনী। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, জাপানে শিগগিরই আরও শক্তিশালী ভূমিকম্পের আশঙ্কা করা হচ্ছে। জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশন NHK জানিয়েছে, এরই মধ্যে আরও ভূমিকম্প, ভূমিধস ও বৃষ্টিপাতের আশঙ্কা সতর্কতা জারি করেছে কর্তৃপক্ষ। গত সোমবার জাপানের ইশিকাওয়া অঞ্চলটি ছিল 7.6 মাত্রার ভূমিকম্পের কেন্দ্রস্থল, যার ফলে সমুদ্রে বড় বড় ঢেউয়ের সৃষ্টি হয় এবং বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয় সময় 4:10 এই ভূমিকম্পটি আঘাত হানে। ভূমিকম্পটি হুনশু দ্বীপের নুটু প্রদেশে আঘাত করলে সেখানকার কর্মকর্তারা উপকূলীয় এলাকার লোকজনকে উঁচু জায়গায় সরে যাওয়ার আহ্বান জানান। AFP বলছে, ইশিকাওয়া অঞ্চলের নুটু প্রদেশে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। সেখানে শত শত বিল্ডিং আগুনে পুড়ে গেছে এবং ঘর বাড়ি মাটিতে মিশে গেছে। তবে আফটারশক এবং খারাপ আবহাওয়ার মধ্যে ধ্বংসস্তূপে অনুসন্ধান চালিয়ে যাওয়া নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছে উদ্ধারকারীরা। 31,800 জনেরও বেশি মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান করেছেন বলেও জানিয়েছে তারা। কয়েকটা ইউনিভার্সিটির একজন সিসমোলজিস্ট গোটো হিরোকিও বলেছেন, সোমবারের ভূমিকম্পের পর কয়েকটি ছোট কম্পন অনুভূত হয়। তিনি বলেছেন, তাই সোমবারের ভূমিকম্পে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। ভূতাত্ত্বিক জরিপের সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের মাত্রা ছিল 7.5। গত 2 দিনে এই অঞ্চলে 210টির বেশি ভূমিকম্প অনুভূত হয়েছে। কর্মকর্তারা জনগণকে আগামী 7 দিন বা তার বেশি সময়ে জাপানি স্কেলে 7 মাত্রার ভূমিকম্পের বিষয়ে সতর্ক করেছে। জাপানি স্কেলে 0 থেকে 7 পর্যন্ত গণনা করা হয়, সেখানে 7 সবচেয়ে শক্তিশালী। স্থানীয় জনপরিষেবা সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের পর ইশিকাওয়া প্রায় 34,000 পরিবার বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং এখনও অনেক পরিবার বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। অনেক জায়গায় পানি সরবরাহের লাইনও বিচ্ছিন্ন হয়ে গেছে। প্রায় 24 ঘন্টার বন্ধ থাকার পর শিনকানসেনের বুলেট ট্রেন পুনরায় চলতে শুরু করেছে।